যে টমেটো গাছে কত টমেটো ধরেছে, টমেটো এখানে পুরো সব টমেটো। এ দেখো এই দেখো পুচকে পুচকে সব টমেটো ধরেছে, এই দেখো টমেটো ধরেছে কি সুন্দর সব। চন্দ্রমল্লিকা, তারপরে অপরাজিতা, দেখো লাউ, লাউ গাছ, ছোট মোটো একটা নার্সারি বলতে পারো। সাদা জবা, সাদা জবা আমার রেখেছি কিন্তু আমাদের বাড়িতে নেই, মরে গেছে জবা গাছটা, সাদা জবা। এখানে তখন টমেটো গাছে ফুল এসছে, এটা না এটা টমেটো না, এটা হচ্ছে উচ্ছে গাছ, উচ্ছে গাছে ফুল এসছে, উচ্ছে গাছ। এটা নয়নতারা। ওইখানেও সব টমেটো গাছ। ডালিয়াটা দেখেছো, ডালিয়া, ও ডালিয়াটা তো এক্সিলেন্ট, বড় বড় ডালিয়া। সবাই দেখো শিম, দেখো লাল শিম, দেখেছো? এই দেখো লাল শিম, লাল শিম, লাল শিম, লাল, এটা এমনি শিম না, লাল শিম। এই দেখো লাল শিম গাছ, কি সুন্দর দেখতে না? আর ওগুলো সব হচ্ছে জবার বাগান। এরকম আমাদের শিবারিদি হাতে ধরে পাতা নিয়ে দাঁড়িয়ে আছে, হাতে ধরে পাতা নিয়ে দাঁড়িয়ে আছে, শিবারিদি হাতে ধরে পাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? শিবারিদি হাই করে দাও, হাই। ভিডিও কথা তুলছিলাম, শিবারিদি একা জন্য ধরে পাতা তুলেছে, আমার জন্য ধরে পাতা তুলে আনিনি। আমাদের কটা তুলে নিয়ে এসো ধরে পাতা। দেখো পড়ে যাবো না, শিবারিদি ধরে পাতা তুলতে যাচ্ছে, দেখো সবাই। আর এটা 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 হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছ, টমেটো গাছ। ওই দেখো শিবারিদি ধরে পাতা তুলছে, ঠিক আছে? ওই দেখো শিবারিদি ধরে পাতা তুলছে। এরা হচ্ছে আমি। এ দেখো কত সুন্দর সুন্দর গাছ, দেখেছো? এটা হচ্ছে পিওর, মানে একদম কালচে যে গোলাপের ইয়েটা, রংটা হয় এই কালারটা। এখানে অনেক অনেক গোলাপের গাছ আছে, এই একটা আছে, এই পুরো লাইন ধরে সব গোলাপের গাছ। এই দেখো এটা অপরাজিতা ফুলের গাছ। মানে লাল শিম আমি কোনোদিন দেখিনি, তো ওই লাল শিমটা আমার খুব ভালো লেগেছে। মানে লাল শিমটা আমি মানে কোনোদিন দেখিনি, খাইও নি, জানি না টেস্ট কেমন হয়, তো ভালো লাগছে আর কি। এটা কি গাছ? এটা বোধহয় এমনি পাথরকুচি গাছ। বাবা গো, চলো এখানে সব জল ফল দেওয়া তো প্রবলেম হয়ে যায়।